গুড মর্নিং এভরিওয়ান, সকলকে শুভ সকাল, অনেক শুভেচ্ছা। ওয়েলকাম টু মাই নিউ ব্লগ চ্যানেল। আজকে আমি এখান থেকে আমার ব্লগটা কন্টিনিউ করছি। হাই, আমি সুচি। তো আজকে আমার বর চিকেন রান্না করবে, আমি পনির করব। তো চিকেনটা কেমন রান্না করবে আমার বর তোমাদের সাথে সেটাই আজকে শেয়ার করব। আমরা এখন সকালবেলা টিফিন করছি। তো সকালে টিফিন হয়েছে চা, বিস্কুট, লুচি, আলু চচ্চড়ি। আমার বর এখন লুচি আলুর তরকারি খাচ্ছে। তো চলো কীরকম আমার বর লুচি আলু তরকারি খাচ্ছে, চা খাচ্ছে, দেখে নেওয়া যাক। আমি এখন খাচ্ছি সকালবেলায় 10টার সময় খাচ্ছি এখন লুচি। 10টা সঙ্গে আছে 11:30 বাজে আলুর তরকারি। এখন আমি খাচ্ছি লুচি আর আলুর তরকারি, আর তার সাথে আছে এই যে চা। সঙ্গে আছে ব্রেড টি। ঘুম থেকে ভেজে উঠে কি করবে সেটা বলবো, না হলে আমার বইয়ের মার পড়বে পেটন চা না দিলে। মূল কথা বলো। আর এই চায়ের নেশা এত কিসের রে? দুপুরবেলায় এমিলি একদম চা হবে না। না, 12:30 ভাত হওয়া সম্ভব নয় ভাবি। আমি ভাত করে নেবো, চুপ করো। ও সব বকো না, কেটে দেবে তুমি, মাইক্রোওয়েভে গরম করে নেবে ভাত। আমি করছি। আজকে কি করা হবে সেটা বলুন। আজকে দুপুরবেলা আমি রান্না করব সব সিনেমা তো বিয়ে। আমডাল আমার মা, আমার ভাত 14 আমার মা পয়সা করবে। করে নেই। এখানে হচ্ছে মাংস, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তন্দুরি চিকেন মশলা, এটা চিকেন মশলা, সুগার, হচ্ছে হলুদ গুঁড়ো। চিকেনটা এখন রেডি হচ্ছে। আমাদের আলু ভাজছে আমার সোনার জন্য বউ। আজ আলু দেখে নিন, অনেক কটা ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। চিকেন কষার জন্য কড়াইতে প্রথমে তেল দেওয়া হচ্ছে, তারপর নেক্সট দেওয়া হয়েছে অনিয়ন। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, নেক্সট দেওয়া হচ্ছে আদা পেস্ট, তারপরে দেওয়া হলো রসুন পেস্ট, তারপর দেওয়া হচ্ছে টমেটো, সুগার, নেক্সট দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নেক্সট দেওয়া হচ্ছে তন্দুরি চিকেন মশলা, নেক্সট দেওয়া হচ্ছে সল্ট, নেক্সট দেওয়া হলো হলুদ। সব কিছু মশলা দিয়ে কষে জল দেওয়া কমপ্লিট। এবার আলুগুলো দেওয়া হবে, এখন অল্প পরিমাণ জল দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে চিকেনগুলো দেওয়া হচ্ছে, এই কষার মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছে। সবাই দেখো ভিডিওটা, কিন্তু কেউ লোভ দিও না, তাহলে আমাদেরও পেট খারাপ করবে। চিকেন দিয়ে আরেকটু কষা চলছে এখন। নেক্সট দেওয়া হচ্ছে আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। অলমোস্ট মাংস রেডি, দেখো কি সুন্দর কালার চলে এসেছে। এবার এটা এখন ফুটছে, একটু পরেই নামিয়ে নেওয়া হবে। তোমরা সবাই কমেন্টে জানিও চিকেনের এই রেসিপিটা কেমন লাগলো, আর তোমরা পারলে এটা একবার ট্রাই করে দেখো। দুপুরের লাঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমার বর এত সুন্দর চিকেন রান্না করেছে যে এক্সাইটমেন্টে, খাওয়ার এক্সাইটমেন্টে আমি ভুলেই গেছিলাম ভিডিওটা করতে। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ব্লগে।